ভূতের রাজা দিল বর। মনে আছে ছোটবেলার সেই গুপি গাইন বাঘাবাইন চলচ্চিত্র? হ্যাঁ, এটা তো আমাদের সকলেরই ছোটবেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। না না, আজ আপনাদের কোনো মুভির গল্প শোনাবো না। হেলথ প্লাস আজ আপনাদের সেই ভূতের রাজার দেশে নিয়ে যাবে, মানে ভূতের রাজা দিল বর। হেলথ প্লাসও আজ আপনাদের সেই ভূতের রাজার বর দেবে। আপনি কি জানেন হাততালির উপকারিতা? এক হাততালিতেই আপনার 10টি রোগ পালাবে। ভাবছেন এ ম্যাজিক নাকি? ধরেই নিন না, ভূতের রাজার বর বা ম্যাজিক। কিভাবে হাততালি দেবেন, কখন হাততালি দেবেন, কতক্ষণ ধরে হাততালি দেবেন, কোন 10টি রোগ পালাবে হাততালিতে, আর কেনই বা এর উপকারিতা, মানে হাততালির এত উপকারিতা, সবটা জানাবো আপনাদের ভূতের রাজার বরে। মানে পুরো ভিডিওটি দেখুন। হাততালি, এই হাততালিতে যোগ গুরুরা বলছেন যে আমাদের শরীরে যে 7টি চক্র, শক্তি চক্র আছে, এই হাততালি দিলে সেই 7টি শক্তি চক্র সক্রিয় হয়, যা বিভিন্ন ইন্দ্রকে খুব কাজ করতে সুবিধা দেয় এবং তাদেরকেও জাগিয়ে তোলে। শুধু তাই নয়, আমাদের শরীরে এমন কিছু ক্রিয়া ঘটে যার ফলে আমাদের শরীর হাজার রকম উপকারিতা পায় এই হাততালিতে। এবং যে ভালো হরমোনগুলি আছে সেই হরমোনগুলি নিঃসরণ করতে সেই সমস্ত বিষয়গুলিকে উজ্জীবিত করে এই হাততালি। তাহলে হাততালি কেন উপকার দেয় সেটা আপনাদের বোঝালাম। এবার আসুন কোন 10টি রোগ পালাবে হাততালিতে। আপনি যদি শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন অবশ্যই হাততালি দেবেন। আর কি কি রোগ পালাবে দেখে নিন। জয়েন্টের ব্যথা কমবে, হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, মাথা ভালো কাজ করবে, মানে মস্তিষ্ক আরো সক্রিয় হবে। শুধু তাই নয়, শিশুদের জন্য যাদের বুদ্ধির বিকাশ প্রয়োজন, এই সময়টায় যাদের উঠতি বয়স, তাদের জন্য এই হাততালি কিন্তু খুবই ভালো। তাই শিশুদের ক্ষেত্রে তাই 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 মামা বাড়ি যাই, এটা কিন্তু একটা উপকারিতা আছে। আমাদের মা ঠাকুমারা দিদিমারা যারা ছোটবেলায় আমাদের এগুলো করিয়েছেন, এটা কিন্তু তার একটা বড় সায়েন্টিফিক দিক। দেখুন, আমরা হয়তো জানতামই না। এবার শুধু তাই নয়, বড়দের জন্যও নানান উপকারিতা রয়েছে। হার্ট ভালো রাখে এই হাততালি, হার্টের যে কোনো সমস্যা কমিয়ে দেয় হাততালি। শরীরে যে সংক্রমণের ঝুঁকি, বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ভাইরাল যে ফ্লুগুলো, এই যে মাঝে মধ্যে জ্বর, সর্দি, ভাইরাল ফিভার, এগুলো তো সংক্রমণে হয়। এই সংক্রমণের ঝুঁকি কমায় হাততালি। যাদের ঘুম ভালো হয় না, যারা অনিদ্রাজনিত সমস্যায় ভুগছেন, হাততালি দিলে তাদের ঘুম ভালো হবে, অনিদ্রাজনিত সমস্যা চলে যাবে। শ্বাসকষ্ট কমায় হাততালি। যারা শ্বাসকষ্টে ভুগছেন তাদেরও কিন্তু, বা যাদের ব্রিদিং প্রবলেম আছে, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, হাততালি তাদের জন্য অনেক উপকারী। সার্বিকভাবে সারা দিন শরীর সতেজ রাখে। যারা ক্লান্তিতে ভোগেন, ঘুম থেকে উঠেই যাদের অফিস যেতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, সারাদিন ক্লান্তি লাগে, তাদের শরীরে সতেজতা আনে হাততালি। যারা বিভিন্ন কারণে মানসিক চাপ, অ্যাংজাইটি বা ধরুন বিভিন্ন রকম স্ট্রেসে রয়েছেন, তাদের এই মানসিক চাপ, টেনশন, উদ্বেগ, স্ট্রেস, হাততালি কিন্তু এই সমস্যাগুলো থেকেও মুক্তি দেয়। তাহলে দেখলেন তো, এই হাততালি শুধুমাত্র অপরকে উৎসাহ দেয় না, এর পাশাপাশি এতগুলো রোগও সারিয়ে দেয় হাততালি। এবং যারা সুস্থ, যারা ভাবছেন যে এর মধ্যে কোনো রোগই তো আমার নেই, তাদেরকে বলবো আপনাদের জন্য তো আরো ভালো। তার কারণ ওই রোগগুলি, এই 10টি রোগের মধ্যে কোনো রোগ আপনাকে ছুঁতে পারবে না যদি এখনো আপনার এই রোগগুলি না হয়ে থাকে। কারণ এগুলি আগে থেকেই তাহলে প্রিকশন হিসেবে কাজে দেয়। তাহলে যাদের এই সমস্যাগুলো আছে তারা তো করবেনই, আর যারা সুস্থ তারাও কিন্তু অবশ্যই হাততালি দেবেন। এবার আসি, যখন তখন দিলেই কি উপকারিতা পাওয়া যায়? হ্যাঁ, অল্প বিস্তর উপকারিতা আপনি দিনভরই পাবেন হাততালি দিলে, কিন্তু সঠিক সময়টা জেনে নিন। হাততালি দেওয়ার এবং সঠিকভাবে পুরোপুরি উপকারিতা পাওয়ার সময় হলো প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠে
আপনি বিছানায় বা যখনই ঘুম থেকে উঠছেন ভালো করে বসুন, সোজা হয়ে বসবেন শির দ্বারা সোজা করে, এবং এইভাবে হাততালিটা দেবেন যেন আপনার এই যে হাতের পুরো স্পর্শটা থাকে, মানে কোথাও যেন এই ধরনের ফাঁক না থাকে, এরকম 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 নয়, সোজা এরকম একদম এই আঙুলের ডগাগুলো পর্যন্ত লাগা, যেন ওই যে 7টি চক্রের কথা বললাম, সেই 7টি চক্রকে শরীরে যদি আপনাকে সজাগ করতে হয়, সক্রিয় করতে হয়, তাহলে হাততালি এইভাবে দেবেন যেন প্রত্যেকটি আঙুল এবং হাতের এই যে চেটোটা যেন ভালোভাবে লাগে। দেখবেন খুব ভালো একটা যেন আওয়াজ ওঠে, তাতে আপনি বুঝতে পারবেন যে একটা হাত আরেকটা হাতের সঙ্গে তালুটা পুরো টাইটভাবে স্পর্শ করছে। এবার আসি কতক্ষণ দেবেন। আপনারা হয়তো ভাবছেন এটা কি দিয়েই যাব, বা 2বার দেব, 4বার দেব, না। ভালো উপকারিতা পেতে হলে 10 থেকে 15 মিনিট আপনাকে এইভাবে হাততালি দিতে হবে। বাসি মুখে ঘুম থেকে উঠে সোজা হয়ে বসে হাততালি দিন আর 10টি রোগ তাড়ান। যারা বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। যাদের হাতের কাছে যোগ গুরুরা রয়েছেন বা যোগা ট্রেনাররা রয়েছেন বা প্রশিক্ষকেরা রয়েছেন, তাদের কাছে এই ভিডিও দেখে বুঝতে না পারলে আরো ভালোভাবে তাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে নিতে পারেন। তাহলে ভূতের রাজা দিল তো হেলথ প্লাস, অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগছে হেলথ প্লাস জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে এসে জানাবেন আপনারা হেলথ প্লাস থেকে কতখানি উপকারিতা পাচ্ছেন, কোন ধরনের ভিডিও দেখতে চান। ভালো থাকুন, হাততালি দিয়ে রোগ তাড়ান।